Hello and welcome to our channel Tomokni Preparation for Government Jobs. Friends, আজকে টপিক বা বিষয় হলো শতকরা বা পার্সেন্টেজ এবং পার্সেন্টেজের যে সমস্ত ক্লাসগুলো আমরা এর আগে করেছি তার আজকের পার্ট 5 করব, অর্থাৎ আরো 4টি ক্লাস এর আগে আমরা করে ফেলেছি। চলো আজকের পার্ট 5 শুরু করা যাক। ফার্স্ট প্রবলেম, Mr. Omar spends 50% of his monthly income on household items, and out of the remaining, he spends 25% on traveling, 30% on entertainment, 15% on shopping, and remaining amount of rupees 900 is saved. What is Mr. Omar's monthly income? অমরবাবু তার মাসিক আয়ের 50% সংসার খরচ করেন এবং অবশিষ্ট টাকার 25% ভ্রমণ, 30% বিনোদন, 15% কেনাকাটায় খরচ করেন। অবশিষ্ট 900 টাকা তিনি সঞ্চয় করেন। অমরবাবুর মাসিক আয় কত? আচ্ছা, এক্ষেত্রে দেখো 50% সংসার খরচ বা হাউস হোল্ড যে আইটেমস এর উপর যিনি খরচ করেন, তারপরে বাকি 50% তিনি 25%, 30% এবং 15% তিনি ভ্রমণ, বিনোদন এবং কেনাকাটায় খরচ করেন। তাহলে ভ্রমণ, বিনোদন এবং কেনাকাটায় তিনি যে খরচাটা করেন সেটা এই তিনটি যোগফল হবে। তাহলে যে পরিমাণ টাকা তিনি সেভ করছেন অর্থাৎ 900 রুপিস, সেটা সমান হবে 100 মাইনাস 25 প্লাস 30 প্লাস 15% of 50% of monthly income, অর্থাৎ মান্থলি ইনকামের যে 50% তিনি বাঁচান তার এত পার্সেন্ট তিনি বাকি খাতগুলোতে খরচ করেন এবং সেই খরচটা বাদ দিলে পরে যেটা থাকবে সেটাই তার সেভিং, সেটা 900 টাকার সঙ্গে সমান। এখান থেকে আমরা পাবো 900 ইকুয়াল টু 100 মাইনাস, এটা অ্যাড করলে আমরা পাবো 70% of 50% of monthly income. সো এখান থেকে আমরা পাবো 900 ইকুয়াল টু 30% into 50% into the monthly income. তো সেখান থেকে আমরা পাবো monthly income equal to 900 by 30% into 50%, সেটা সমান হবে 900 into 100 into 100 by 30 into 50। তো 30% মানে 30 by 100, সেই 100 উপরে গুণ হয়ে গেল, আর 50% বলতে 50 by 100, সেই 100 উপরে গুণ হয়ে গেল। এবার আমরা একটু ক্যান্সেলেশনের দিকে যাই, একটু জিরো গুলো ক্যান্সেল করো, তাহলে একটা 100 ক্যান্সেল হয়ে যাবে। এবার দেখো 3 দিয়ে যদি আমরা 900 কে ক্যান্সেল করি তাহলে 300 পাবো। 5 দিয়ে আমরা যদি 300 কে ক্যান্সেল করি আমরা তাহলে পাবো 60 into 100, দ্যাট ইজ 6000। তাহলে তার মান্থলি যে ইনকাম সেটা হবে 6000, অর্থাৎ অপশন এ ইজ দ্য রাইট অ্যান্সার। Question number 2. In a test consisting of 80 questions carrying 1 marks each, Ankita answers 65% of the first 40 questions correctly. What percent of the other 40 questions does she need to answer correctly to score 80% on the entire test? একটি পরীক্ষায় মোট 80টি প্রশ্ন আছে এবং প্রতিটি প্রশ্নের মান 1। অঙ্কিতা প্রথম 40টি প্রশ্নের 65% বা 65% সঠিক উত্তর দেয়। বাকি 40টি প্রশ্নের কত শতাংশ সঠিক উত্তর দিলে সে পরীক্ষাটিতে মোট 80% নম্বর পাবে? আচ্ছা, এক্ষেত্রে দেখো প্রথম 40টির 65% সঠিক অ্যান্সার করে, যেহেতু প্রত্যেকটি কোশ্চেনের মান 1, তাহলে 40টি কোশ্চেনের জন্য 40 মার্কসই থাকবে। তাহলে
সে প্রথম 40টি কোশ্চেন থেকে যে মার্কসটা পাবে সেটা হবে 65% অফ 40। এইবারে ওভারঅল সে 80% স্কোর করতে চায় না, এবার 80টি কোশ্চেন আছে টোটাল, তাহলে ওভারঅল যদি 80% সে স্কোর করে তাহলে 80 কোশ্চেন্সের 80% মার্কস যেটা পাবে সেটাই হবে 80% অফ 80, এইভাবে লিখতে পারি। এইবারে বাকি যে 40টা কোশ্চেন সেখানে সে যদি আমরা ধরে নিই যে x% মার্কস তাকে পেতে হবে, তাহলে এইটার সঙ্গে আমরা অ্যাড করব x% অফ রিমেনিং 40 বা বাকি 40টা, সেটা সমান হবে 80% অফ 80 এর সঙ্গে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো, প্রথম 40টা কোশ্চেনের 65% সে সঠিক অ্যান্সার দিয়েছে, তো সেখান থেকে এই মার্কসটা পাবে। আমরা ধরে নিলাম যে তাকে 80% ওভারঅল স্কোর করতে বাকি 40টা কোশ্চেনের x% সঠিক অ্যান্সার করতে হবে। তাহলে এখান থেকে যে মার্কসটা পাবে সেটা এবং আগের যে মার্কসটা পাবে সেটা অ্যাড করলে টোটাল মার্কস যেটা সে আলটিমেটলি পাবে বা 80% মার্কস যেটা ওভারঅল সে পাবে তার সঙ্গে সমান হবে। এবার এখান থেকে আমরা x এর ভ্যালুটা বের করব। এবার দেখো, সময় বাঁচানোর জন্য আমরা কি করব, 60% অর্থাৎ 60/100, এখানে x% মানে x/100 এবং এখানে 80% মানে 80/100। এই যে 100 গুলো পাবো সেগুলো আর লিখবো না, সেগুলো একেবারেই ক্যান্সেল করে দেবো। তো একেবারে কি লিখবো আমরা, 65 ইন্টু 40 প্লাস এটা থেকে পাবো 40x সমান 80 ইন্টু 80, এটা সেখান থেকে আমরা পাবো 40x ইকুয়াল টু, আচ্ছা 80 ইন্টু 80 না, একটা 80 কে যদি আমরা 2 ইন্টু 40 লিখি তাহলে ব্যাপারটা কেমন দাঁড়াবে, 80 ইন্টু 2 ইন্টু 40 মাইনাস 65 ইন্টু 40। এটা কেন লিখলাম দেখো, 40x ইকুয়াল টু কেন লিখলাম দেখো, এই 80 ইন্টু 2 কে আমরা লিখবো 160 ইন্টু 40 মাইনাস 65 ইন্টু 40। এই জিনিসগুলো তোমাদেরকে আয়ত্ত করতে হবে ক্যালকুলেশন খুব তাড়াতাড়ি করার জন্য। কি করলাম এবার দেখো, সেটা 40x ইকুয়াল টু হবে, এখানে দেখো 160টা 40 আছে না, আর এখানে আছে 65টা 40, তাহলে 160টা 40 থেকে 65টা 40 বাদ যাবে, গেলে পড়ে থাকবে 95টা বা 95 ইন্টু 40। দেখো জিনিসটা বুঝলে কিনা। এইবারে কি হবে, তাহলে আমাদের x ফাইন্ড করতে হবে, বোথ সাইড থেকে 40 ক্যান্সেল করো, করলে আমরা x ইকুয়ালস টু পাবো 95। অর্থাৎ বাকি যে 40টা কোশ্চেন আছে তার 95% যদি কারেক্টলি সে আনসার করতে পারে তাহলে আলটিমেটলি গিয়ে সে 80% মার্কস পাবে। অর্থাৎ অপশন সি ইজ দ্য রাইট অ্যান্সার। Question number 3. In a class of 60 students and 5 teachers, each student got sweets that are 20% of the total number of students, and each teacher got sweets that are 30% of the total number of students. How many sweets were there? একটি শ্রেণীতে 60 জন ছাত্রছাত্রী ও 5 জন শিক্ষক শিক্ষিকা আছেন। প্রত্যেক ছাত্রছাত্রী মোট ছাত্রছাত্রীর সংখ্যার 20% মিষ্টি পায় এবং প্রত্যেক শিক্ষক শিক্ষিকা মোট ছাত্রছাত্রীর সংখ্যার 30% মিষ্টি পান। মোট কত মিষ্টি ছিল? একজন স্টুডেন্ট যে পরিমাণ মিষ্টি পাচ্ছে সেটা কি, 20% অফ টোটাল স্টুডেন্ট মানে 60। এইবারে টোটাল নাম্বার অফ স্টুডেন্ট কত, 60, তো ছাত্রছাত্রীরা মোট যে সুইট পাচ্ছে সেটার পরিমাণ হবে 60 ইন্টু 20% অফ 60 প্লাস এইবারে মোট টিচারের সংখ্যা কত, 5, এবং প্রত্যেক টিচার যে সংখ্যক মিষ্টি পাচ্ছে সেটা কত, 30% অফ টোটাল নাম্বার অফ স্টুডেন্ট which is 60। তাহলে 5 জন টিচার যে পরিমাণ মিষ্টি পাচ্ছে সেটা হবে 5 ইন্টু 30% অফ 60। এই যে যোগফলটা এটাই হবে আমাদের টোটাল মিষ্টির পরিমাণ, সমান 60 ইন্টু 20/100 ইন্টু 60 প্লাস 5 ইন্টু 30/100
ইন্টু 60, জিরোগুলোকে আমরা ক্যান্সেল করে দিই, এখানেও ঠিক তাই, জিরোগুলো ক্যান্সেল করলে 100 ক্যান্সেল হয়ে যাবে, তাহলে কত হলো 60 into 2 that is 120 into 6 that is 720, so 720 plus 5 into 3 into 6, 5 into 3 15, 15 into 6 90, so 720 plus 90 equal to 810, so total number of sweets required is 810. Question number 4, in a college election fought between two candidates, one candidate got 55% of the total valid votes, 15% of the votes were invalid. If the total votes were 15,200, what is the number of valid votes the other candidate got? একটি কলেজে দুটি প্রার্থীর মধ্যে ভোট হয়, একজন প্রার্থী বৈধ ভোটের 55% পায়, 15% ভোট অবৈধ ছিল অর্থাৎ বাতিল হবে ভোট। যদি মোট ভোটের সংখ্যা 15,200 হয় তাহলে অপর প্রার্থীর প্রাপ্য বৈধ ভোটের সংখ্যা কত? আচ্ছা, এক্ষেত্রে প্রথম আমরা কি করবো, দেখো 15% ভোট ক্যান্সেল হয়েছিল, তাই না, বা অবৈধ হয়েছিল, আর মোট ভোটার ছিল কত 15,200, তাহলে বাতিল হওয়া ভোটের পরে যে ভোটটা থাকে সেটাই ভ্যালিড ভোট, তাহলে ভ্যালিড ভোটের সংখ্যাটা আমরা কি করে পাবো, 100 minus 15% of 15,200, এটাই আমাদের ভ্যালিড ভোট, সমান কত হবে তাহলে 85% of 15,200 সমান 85 by 100 into 15,200, 0 0 ক্যান্সেল করো, এর উপরে কি থাকছে 85 into 152, এটা সমান হবে 12,920। ওকে, তাহলে এটা আমাদের বৈধ বা ভ্যালিড ভোটের সংখ্যা। এইবারে দেখো, একজন প্রার্থী 55% যদি ভোট পেয়ে থাকে বা বৈধ ভোটের 55% পেয়ে থাকে, তাহলে অপর প্রার্থী কতটা ভোট পাবে বৈধ ভোটের, 100 minus 55% সমান 45%, অপর প্রার্থী বৈধ ভোটের 45% পাবে। এবার বৈধ ভোট আমরা এটা বের করে ফেলেছি, তাহলে এর 45% যদি আমরা ভাগ করি তাহলে অপর প্রার্থী যে পরিমাণ ভোট পেয়েছে বা বৈধ যে পরিমাণ ভোট পেয়েছেন সেটা আমরা পেয়ে যাব, তাহলে 45% of 12,920 equal to 45 by 100 into 12,920 সমান কি হবে, দেখো একটু ক্যান্সেলেশন করা যাক, দেখো আমরা ফার্স্ট অফ অল 0 0 ক্যান্সেল করে দিই, 5 দিয়ে ক্যান্সেল করলে এটা আমরা পাবো 9, এটা পাবো 2, 2 দিয়ে এটাকে যদি আমরা ক্যান্সেল করি আমরা পাবো 646, 9 into 646 আমরা পাবো 5,814, তাহলে অপর প্রার্থী প্রাপ্য বৈধ ভোটের সংখ্যা হবে 5,814, অর্থাৎ অপশন ডি ইজ দ্য রাইট অ্যান্সার। Question number 5, 20 liter of a mixture contains 20% alcohol and rest water. If 4 liter of water be mixed in it, the percentage of alcohol in the new mixture will be, 20 লিটার এক মিশ্রণে 20% অ্যালকোহল ও বাকিটা জল আছে, এখানে জল হবে, টাইপিং মিস্টেক হয়ে গেছে, জল আছে, যদি 4 লিটার আরো জল মিশ্রিত করা হয় তাহলে নতুন মিশ্রণে অ্যালকোহলের শতকরা পরিমাণ কত হবে, অ্যালকোহলের পরিমাণ কত 20%, তাহলে জলের পরিমাণটা কত হবে 80%। ওকে, এইবারে দেখো 20% অ্যালকোহল এবং মোট আমাদের মিশ্রণের পরিমাণ 20 লিটার, তাহলে অ্যালকোহলের পরিমাণটা আমরা একটু বের করে নিই, তাহলে 20% of 20
সমান হবে 20/100 ইন্টু 20, 0 0 ক্যান্সেল করো, 22 দ্যাট ইজ 4, অর্থাৎ 4 লিটার অ্যালকোহল আছে। তাহলে বাকি 20 মাইনাস 4 সমান 16 লিটার কি হবে, জল থাকবে। এইবারে বলছে যে 4 লিটার জল আরো মেশানো হলো, তাই না? তাহলে মোট মিশ্রণের পরিমাণ কত হবে? আগে 20 লিটার মিশ্রণ ছিল, এখন আরো 4 লিটার জল মেশানো হলো, তাহলে মোট মিশ্রণের পরিমাণ হবে 24 লিটার। এবার এই 24 লিটারের মধ্যে অ্যালকোহলের পরিমাণ কত? সেই 4 লিটারই আছে। তাহলে এই 4 এই 24-এর কত শতাংশ সেটা বের করলে আমরা কি পাবো? নতুন মিশ্রণে অ্যালকোহলের শতকরা পরিমাণ পাবো। সেটা কি করে পাবো আমরা? 4/24 ইন্টু 100%। 4 দিয়ে 24কে কাটলে আমরা পাবো 6, তাহলে 100/6%। মিক্সড ফ্র্যাকশনে যদি আমরা নিয়ে যাই বা মিশ্র ভগ্নাংশে নিয়ে যাই, তাহলে 16 and 2/3%। এটাই হবে নতুন মিশ্রণে অ্যালকোহলের পরিমাণ, অর্থাৎ অপশন বি ইজ দ্য রাইট অ্যান্সার। Question number 6. The price of rice has increased by 60%. In order to restore the original price, the new price must be reduced by. চালের দাম 60% বৃদ্ধি পেয়েছে। আগের দামে ফিরে আসতে হলে চালের দাম কত শতাংশ কমানো দরকার? আচ্ছা দেখো, 60% ইনক্রিজড হয়েছে না, তাহলে আগের দাম যদি 100 টাকা হয়ে থাকে, তাহলে বর্তমান দাম হবে 160 টাকা। এইবারে এই 160 টাকা থেকে আবার 100 টাকাতে আমরা ফিরতে চাচ্ছি, তাহলে 160 টাকা থেকে আবার 100 টাকাতে ফিরতে গেলে চালের দাম আমাদের কত টাকা কমাতে হবে? 60 টাকা কমাতে হবে। তাহলে এই 60 টাকা 160-এর কত শতাংশ বের করলে তারা আমরা কত পার্সেন্ট দাম কমাতে হবে সেটা পেয়ে যাব। তাহলে 60/160 ইন্টু 100%, এত শতাংশ বা এত পার্সেন্ট দাম যদি আমরা কমাই, তাহলে আমরা পূর্বের দামে ফিরতে পারবো। তাহলে এখান থেকে একটু ক্যান্সেলেশন করা যাক, 0 0 ক্যান্সেল করো। 4 দিয়ে যদি আমরা একে কাটি তাহলে 15 পাবো, 4 দিয়ে একে কাটলে আমরা পাবো 4। এবার 2 দিয়ে একে কাটলে 2 পাবো, 2 দিয়ে একে কাটলে আমরা 5 পাবো। তাহলে 5 ইন্টু 15/2, দ্যাট ইজ 75/2%, which is equals to 37 and 1/2%। তাহলে 37.5% বা 37.5% যদি আমরা বর্তমান দামকে কমাই, তাহলে পূর্বের দামটা বা ওল্ড যে প্রাইস সেটা ফিরে পাবো, অর্থাৎ অপশন বি ইজ দ্য রাইট অ্যান্সার। Question number 7. The number that is to be added to 10% of 320 to have the sum as 30% of 230 is. 320 এর 10% সাথে কত যোগ করলে 230 এর 30% সমান হবে? তাহলে দেখো, এইটার সঙ্গে কিছু একটা যোগ করলে তবে এটার সঙ্গে সমান হবে, অর্থাৎ এইটা বড় এইটা ছোট। তাহলে এইটা থেকে আমরা যদি এটাকে সাবট্রাক্ট করি, তাহলে কত যোগ করতে হবে সেটা পেয়ে যাব, অর্থাৎ 30% of 230 minus 10% of 320, এটা করলে আমরা কত যোগ করতে হবে সেটা পাবো বা আমাদের অ্যান্সারটা পাবো। চলো করা যাক। 30% মানে 30/100 ইন্টু 230 মাইনাস 10% মানে 10/100 ইন্টু 320, জিরোগুলো ক্যান্সেল করো, তাহলে কি পেলাম আমরা? 3 into 23 that is 69 minus 1 into 32 that is 32 সমান হবে 37। তাহলে 37 যদি আমরা অ্যাড করি, তাহলে আমরা এই সংখ্যাটা পাবো, অর্থাৎ অপশন এ ইজ দ্য রাইট আনসার। Question number 8. 3 sets of 40, 50 and 60 students appeared for an examination and the pass percentage 100, 90 and 80 respectively.
দ্য পাস পার্সেন্টেজ অফ দ্য হোল সেট ইজ। তিনটি পরীক্ষাতে 40, 50 এবং 60 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এবং পাশের শতকরা হার যথাক্রমে 100, 90 এবং 80। তিনটি পরীক্ষাতে মোট কত শতাংশ ছাত্রছাত্রী পাস করে? আচ্ছা, এক্ষেত্রে প্রথম আমরা দেখে নিই যে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত। তাহলে 40 প্লাস 50 প্লাস 60 সমান হবে 150। ওকে, এইবারে প্রথম সেটে 40 জনের মধ্যে 100%ই পাস করে, অর্থাৎ 40 100% মানে 40 ইটসেলফ, প্লাস দ্বিতীয় ক্ষেত্রে 50 জনের মধ্যে 90% পাস করে, তাহলে 90% অফ 50 এতজন পাস করে, প্লাস তৃতীয় ক্ষেত্রে 60 জন বা 60 জন ছাত্রছাত্রীর মধ্যে 80% পাস করে, তাহলে 80% অফ 60। এই যে সামেশনটা বা যোগফলটা হবে কি, টোটাল কতজন ছাত্রছাত্রী পাস করেছে সেটা, এটা সমান হবে 40 প্লাস 90/100 ইন্টু 50 প্লাস 80/100 ইন্টু 60। এখান থেকে একটু ক্যান্সেলেশন করি, এটা 2 দিয়ে এটাকে ক্যান্সেল করলে 45। আচ্ছা, এখানে জিরোগুলোকে ক্যান্সেল করে দাও, তাহলে কি হবে 40 প্লাস 45 প্লাস 8 ইন্টু 6 48, টোটাল অ্যাড করলে আমরা পাবো 133। তাহলে 150 জনের মধ্যে 133 জন পাস করেছে টোটাল। তাহলে এই 133 150 কত পার্সেন্ট বের করলে আমাদের মোট কত পার্সেন্ট পাস করেছে টোটালে বা অ্যাজ এ হোল বা এন্টায়ার সেটটাতে সেটা আমরা পাবো। তাহলে 133/150 ইন্টু 100%, এটাই আমাদের রিকোয়ার্ড পার্সেন্টেজ। 50 দিয়ে কাটলে 2, 50 দিয়ে এটাকে কাটলে 3, 2 ইন্টু 133 দ্যাট ইজ 266/3%। এটা সমান হবে, আমরা যদি একটু ডিভাইড করি দেখো 88 and 2/3% হবে। সো অপশন সি ইজ দ্য রাইট অ্যান্সার। Question number 9. In an examination, A got 25% marks more than B, B got 10% less than C, and C got 25% more than D. If D got 320 marks out of 500, the marks obtained by A were. একটি পরীক্ষাতে A B এর থেকে 25% বেশি নাম্বার পায়, B C এর থেকে 10% কম নাম্বার পায় এবং C D এর থেকে 25% বেশি নাম্বার পায়। যদি D 500 এর মধ্যে 320 পায়, তাহলে A কত নম্বর পেয়েছে? আচ্ছা দেখো, ওদের যে প্রাপ্য নাম্বারের যে রিলেশন সেটাকে আমরা যদি একটু এইভাবে লিখি, A যে নাম্বারটা পাচ্ছে সেটা কত, 25% মোর দ্যান B, মানে 125% অফ মার্কস অবটেন বাই বি, সেটাকে আমরা এইভাবে লিখলাম। এ যেটা পেয়েছে সেটা কি, বি এর প্রাপ্য নাম্বারের 125% হবে। ঠিক একই রকম ভাবে বি পাচ্ছে 10% লেস দ্যান সি, তাহলে 90% অফ সি, অ্যান্ড সি পাচ্ছে again 125% অফ ডি। এবারে বলছে ডি নিজে পেয়েছে কত, 320। তাহলে এখান থেকে আমরা সি এর প্রাপ্য নাম্বারটা কিভাবে পাবো, 125% অফ ডি এর প্রাপ্য নম্বর কত, 320, সমান 125/100 ইন্টু 320। 25 দিয়ে ক্যান্সেল করে এটা 5 হবে, এটা 4 হবে। 4 দিয়ে এটাকে যদি আমরা ক্যান্সেল করি 80, সো 80 ইন্টু 5 দ্যাট ইজ 400। তাহলে সি যে নাম্বারটা পেয়েছে সেটা 400। এবারে বি যে নাম্বারটা পেয়েছে সেটা আমরা এখান থেকে পাবো, সমান 90% অফ 400 সমান 90/100 ইন্টু 400। এটা ক্যান্সেল করো, 4 ইন্টু 90 360।
তাহলে বি পাচ্ছে কতটা 360 আউট অফ 500। এবার এ পাবে কি করে, সেটা পাবো আমরা কি করে, এর নাম্বারটা এবারে বের করবো আমরা। এ পাচ্ছে কি না 125% of marks obtained by B which is 360 সমান 125 by 100 into 360। আবার আমরা কাটি 25 দিয়ে কাটলে এটা 5 হবে, এটা 4 হবে। ওকে, এইবার দেখো 4 দিয়ে যদি এটা আমরা কাটি তাহলে কত হবে 90। সো 5 into 90 that is 450। সো দ্য নাম্বার obtained by A বা A এর প্রাপ্য নাম্বার কত হবে 450। So option B is the right answer. Question number 10. After the GST, market price of loose sugar decreased by 25%, because of which Kavya now is able to buy 1 kg more sugar for rupees 30. Find the reduced rate of sugar per kilogram. জিএসটি চালু হওয়ার পরে বাজারে খুচরো চিনির দাম 25% কমে যায়। এর ফলে কাভিয়া 30 টাকায় আগের থেকে 1 কেজি বেশি চিনি পায়। প্রতি কেজি চিনির বর্তমান মূল্য কত, অর্থাৎ কমে যাওয়ার পরে যে মূল্যটা সেটাই চাইছে। আচ্ছা দেখো 25% রিডিউসড হয়েছে না, তাহলে বর্তমান যে মূল্যটা সেটা কত হবে 75% হয়ে যাবে আগের থেকে, তাই তো। অর্থাৎ আগের মূল্য যদি 100 টাকা হয়ে থাকে তাহলে বর্তমান মূল্যটা হবে 75%। এইবারে দেখো যে টাকাটা সে আগে খরচ করতো অর্থাৎ 30 টাকা, সে যে পরিমাণ চিনির জন্য খরচ করুক না কেন, এখন সেই একই পরিমাণ চিনি পেতে গেলে তাকে এই 30 টাকার 25% কম খরচ করতে হবে। অর্থাৎ সেই একই পরিমাণ চিনি পেতে গেলে তাকে এই 30 টাকার 75% টাকা খরচ করতে হবে। তাহলে 75% অফ 30 আমরা আগে বের করব। করলে আমরা কি পাবো, যে আগে যে পরিমাণ চিনি সে 30 টাকাতে কিনতো সেই একই পরিমাণ চিনি এখন সে কত টাকাতে কিনছে সেটা আমরা পাবো। তো সেটা সমান কত হবে 75 by 100 into 30। 25 দিয়ে ক্যান্সেল করলে 3, এটা 4, 2 দিয়ে ক্যান্সেল করলে এটা 2, এটা 15। তাহলে 15 into 3 by 2 that is 45 by 2 which is 22 and half। অর্থাৎ আগে যে পরিমাণ চিনি সে 30 টাকা দিয়ে কিনতো সেই একই পরিমাণ চিনি এখন সে 22.5 টাকা দিয়ে কিনছে। তাহলে তার কতটা বাঁচছে টাকা, বা আগের থেকে কত কম পে করতে হচ্ছে, 30 মাইনাস 22.5, 22.5 মানে 22.5 সমান 7.5। তাহলে এত টাকা তার এখন কম খরচ করতে হচ্ছে। কোশ্চেনে বলছে সে 30 টাকায় খরচ করছে এবং তার ফলে কি হবে, সে 1 কেজি চিনি আরো বেশি পাচ্ছে। অর্থাৎ যে পরিমাণ টাকা সে আগের থেকে কম খরচ করছে অর্থাৎ 7.5 বা 7.5 টাকা, সেই 7.5 টাকাতেই কি হচ্ছে সে আরো 1 কেজি চিনি পাচ্ছে। অর্থাৎ 25% দাম কমার পরে চিনির যে প্রতি কেজির যে মূল্য সেটা কত হবে 7.5 টাকা। কারণ কি সে এই 7.5 টাকাতে আরো 1 কেজি চিনি পাচ্ছে, অর্থাৎ এটাই কি চিনির বর্তমান মূল্য। তাহলে 7.5 বা 7.5 রুপিস এটা হলো কমে যাওয়ার পরে চিনির মূল্য, অর্থাৎ চিনির বর্তমান মূল্য। সো অপশন বি ইজ দ্য রাইট অ্যান্সার। সো ফ্রেন্ডস, যদি তোমাদের মনে হয় এই ভিডিওটি তোমাদের পছন্দ হয়েছে, অবশ্যই ভিডিওটি একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করো এবং এই ধরনের ভিডিওর নোটিফিকেশন আরো পাওয়ার জন্য বেল আইকনটাকে টাচ অথবা ক্লিক করে রাখো ফর অল নোটিফিকেশন। থ্যাংক ইউ।